ঠিক নাজিরের পথের পরের পাটটায় দেখাচ্ছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে 300 ফিট। বন্ধু ইচ্ছে হচ্ছে নাকি গুলশান যাবে রাত 3টার সময়। চলে রাত 3টায় গুলশানে যাই, রাত 3টা গুলশান দেখাবো, রাতে গুলশান। তারপর যাবো হচ্ছে আমরা 300 ফিট। টিএসসি থেকে বিদায় নিচ্ছি। ইন্নালিল্লাহ। না ঢাকাতে বাইক নেই, ফ্লাইওভার গুলো ঘুরতে যা মজা লাগে। মানে রাতে গাড়ি টেনে যা মজা ঢাকা শহরে, এর মতো শান্তি কিছু নাই। রাতের ঢাকা আসলেই ঘুরে মজা। এলিভেটেড এলিভেটেড, ওটাই তো ভাই, বাইকারের জন্য পাপ, বাইকাররা পাপ, এলিভেটেড উঠতে দেবে না, দিবে না। দিস ইজ কল ঢাকা, রাতের ঢাকা উইথ মাই কেপিয়ার। আমার গাড়ির এই ঘাড়টার একটা সমস্যা আছে, খালি এটা বাম দিকে টানে, মানে আই থিঙ্ক এটা বাঁক আছে কোথাও। ইয়েস, বড় লোকের জায়গা, গরিবরা আসছে বনানি। তুমি হেলমেট খুলে ফেললে বন্ধু। 7 বছর 7 বছর ছিল আমার বন্ধু, বহুদিন। কি জায়গা, কি জায়গা বন্ধু? বাংলা ভাষায় এই তো, এটা হচ্ছে বড় লোকের জায়গা, হোটেল শেরাটন। টেক ইট অ্যাজ ফান। গুলশান বনানী মানে এই তো ভাই, মানে মালু, তাই না? কোথায় যাবো? আনস্যাটিসফাইড কি বন্ধু? স্পট। তো ফাইনালি ঢুকে গেলাম আমরা সোজা। আল্লাহর পুত শালা, তো পরেই টানলাম আমার। আমরা চলে আসলাম গুলশান বনানীর মধ্যে। রেঞ্জ রোভার, BMW, মার্সিডিজ, কি নিবেন? হোয়াট ইউ ওয়ান্ট, এভরিথিং ইজ হিয়ার। তাহলে কি আমরা ডান, হ্যাঁ ইয়েস, আমরা ডানে ঢুকবো। বন্ধু আগের বার আমরা ঢুকতে পারিনি কেন? আমার গাড়ি ছিল না তাই। আমার 2 চাকা হয়েছে, আমরা আসছি এবার। লাস্ট 2 মাস আগে ঢাকা আসছিলাম, বুঝছেন তো। ওকে বললাম তো তো থাকতে বসুন্ধরা থাকতো। ক্যাফে কই? ক্যাফে সা পাউলো না ভাই, কি বলে পাউলো না ফাউলো? দেখেন এই যে এইখানে এক্স্যাক্টলি এই জায়গাটা, লোকেশনটা এখানে না, এটা নাকি এটা না। ক্যাফে সা পাউলো থেকে কি বেরিয়েছে জানেন? রেস নেবো না, এখানে দেখাচ্ছে ইয়া রোলস রেস বেরিয়েছিল, কঠিন রোলস রেস বেরিয়েছিল। আমরা এখন আর দিনের বেলা এই রাস্তাগুলোতে ভাই খালি BMW মার্সিডিজ। রাত 3টার সময় ক্যাফে সা পাউলো খোলা রাখবো তোমার জন্য, হ্যাঁ? গুলশানে কি বন্ধু? মাম্মাস বয়, পাপ্পাস বয়, সবাই থাকে গুলশানে। এই হচ্ছে ক্যাফে সা পাউলো, যেখান থেকে আপনার হচ্ছে এই যে রোলস রেস বেরিয়েছিল। যাই হোক, রাতে গুলশান আমরা ঘোরাফেরা করলাম,
গরিবের রোলস রয়েস। এই দেখেন টেসলা, ওরে মামা টেসলা মামা, ওরে বাউলি, ওরে টেসলা। টেসলা বাউলি দেখলেন ভাই, কঠিন। গুলশান বনানী বড় লোকের জায়গা ভাই, বড় লোকের জায়গা, যেখানে কোটি টাকার নিচে কথা হয় না বন্ধু। কোটি টাকার নিচে কথা এখানে নাই, কোটি টাকার নিচে কথাই নাই, কোটিপতির জায়গা। ইয়েস, এখানে 8 সংখ্যার নিচে কোনো সংখ্যা হয় না। আমরা সেই জায়গায় আছি বর্তমানে। ঢাকা শহরে ঘুরতে আসলে রাতে ঘুরে মজা পাবেন। ঢাকা শহরে মজা নিতে হলে নিতে হবে কখন বন্ধু? রাতে। দিনে কোনো ঢাকা শহরে মজা নাই, যত মজা আছে রাতে। What do you want? Everything here. Everything is here. যাই হোক, বেশি কথা না বলি আর, আমরা গুলশান বনানী 300 ফিটে যাবো। এগুলি জায়গাতে রিক্সা নিয়ে ঘুরে মজা নেই ভাই, নিজের পার্সোনাল বাইক থাকলে বা গাড়ি থাকলে ঘুরে মজা পাবেন। বড় লোকের জায়গা। আমরা কি বেশি রাত করছি বন্ধু আসতে? আমরা কি বেশি রাত করে ফেলেছি? একটু রাত করে গেছি আমরা। সামনে কি বলতো, মাত্র 7 কোটি টাকার গাড়ি, মার্সিডিজ জি ভ্যাগন। মানে রাতের বেলা বেরোবেন তো আপনি, এইগুলো এই দেখেন মাল আছে, মাল মাল গাড়ি, এটা মাল গাড়ি মার্সিডিজ, কোটি টাকার গাড়ি। টান কি দেখছিস বন্ধু, কড়া টান মালের। টান না থেকে হয়, মাল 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 মাল। মার্সিডিজ জি ভ্যাগন ভাই, গাড়ি দেখলে জীবন শান্তি। কি গাড়ি বন্ধু, মানুষের কত টাকা, আর আমরা টাকা ঘুরে বেড়াই না বন্ধু। রয়্যাল প্যারাডাইস। আমরা এখন বসুন্ধরার দিকে যাচ্ছি। টান দিছে, আমি চিন্তা হচ্ছে পাগলা কি টানবে কে জানে ভাই, যার আমি তো ভাই ভয় আছি। সুরা বালা করে বলছি বন্ধু, আজ কেউ লাগিয়ে দিও না বন্ধু, আজ কেউ লাগিয়ে দিও না বন্ধু। না বন্ধু, ও মা ও মা। আমি আজকে সারাদিন প্রায় 300 কিলো বাইক রাইড করা হয়ে গেছে আমার। মানে ঢাকা আসা অনেক ঘোরাফেরা করছি, মানে অনেক জায়গায় গিয়েছি, মানে এখন ঘুরলাম, মানে করে ভাই হাত ব্যথা ধরে গেছে। আর কেপির ক্লাস কেবল একটু হার্ড, তাছাড়া ঢাকার জ্যামে আজকে ভাই যে পরিমাণ জ্যাম খাইছি আমি, ওরে আল্লাহ। ঢাকায় যারা থাকে ভাই বুঝি কি যে পেইনে থাকে তারা। এইখানে তো গাড়ি গতি তোলার জন্য বেস্ট, তবে একটু সেফলি, কারণ অনেক মানে রাফ চালানো হয়, অনেক ঘোরাফেরা করে, একটা সমস্যা একটা একটু মাথায় রাখতে হবে যে আপনি কোথায় আছেন কি করছেন, দেখে শুনে রাইড করতে হবে। অসাধারণ, এক কথায় অসাধারণ, ভালো লাগছে। এত বড় একটা এক্সপ্রেসে, লাইক ইন্ডিয়ার রাস্তায় গেলে এরকম বড় এক্সপ্রেসে পাওয়া যায়, তো বাইক রাইড করে শান্তি। আর এক্সপ্রেসে ইন্ডিয়াগুলো কি থাকে, ভাগ করা থাকে, লাইক ইয়ন এক্সপ্রেসে স্পিড অনুযায়ী লেনগুলো ভাগ করা থাকে, বাট এখানে সেটা না। এখানে হচ্ছে আমাদের এরকম কোনো এক্সপ্রেসে লিমিট ভাগ করা নাই। এখানে সর্বোচ্চ গতি সীমা 80 বাংলাদেশের, তো এটা কিছু বলা পক্ষে থাকে না, তো আপনাকে মানে স্পিড লিমিট মেনটেন করেই রাইড করতে হবে। সুপার ফ্রেশ না, সেরা, এত সুন্দর রাস্তার লেন, এক কথা অসাধারণ। উইথ মাই কেপিআর। কেমন লাগলো বন্ধু তোমার? মজা লাগছে কেপে চালিয়ে? আমার কেপে চালিয়ে কেমন লাগছে সেটা বল। কি কাজ করতে বলতো?
সর্বপ্রথম এটার জন্য স্পিকার একটু বাড়ি দেয় এটার জন্য, কারণ হাওয়াটা বেশি বের হচ্ছে। এই কাজটা করে দিতে হবে, এটাই আর কিছুই নয়। আর প্লাগ আছে এদিকে ইডিএম লাগাতে হবে পাওয়ার বাড়ানোর জন্য, একটু চেঞ্জ করতে হবে এই আর কি। আর একটু স্মুথ হবে গাড়িটা। সো এই হচ্ছে লিমিটেড এক্সপ্রেসওয়ে। চলেন আমরা ছবি টবি তুলি, তোলার পর আপনাদেরকে সিনেম্যাটিক ভিউ দেখাবো। আমরা কত দূর যাবো? আমরা কি আরও যাবো? আমরা আরও যাবো? চাইলে যাওয়া যায়, অনেক দূর আছে, অনেক দূর আছে। কত দূর যেতে পারি আমরা? অনেক দূর যেতে পারি, এখানে দাঁড়ায় আপাতত ছবি তুলবে। ওকে, পর আমরা যদি যাই সামনে যে ঘুরে আবার চল ছবি টবি তুলি আমরা। সো দেখা হচ্ছে শেষ করার পরে। আমার ক্যামেরাতে চার্জও নেই বেশি। সো এই ছিল 300 মিনিটের ভিডিও, কিছু বলা নাই। এখন যাবো কারণ বাজার। সো আর কথা না বলি, কিছু শুনতে পেয়েছেন কিনা আই ডোন্ট নো দ্যাট। এনিওয়েজ উই শুড মুভ রাইট নাও। অনেক টার্নিং করলাম, এখন টাইম হয়েছে মুভ করার। এখন বাড়ির দিকে যাচ্ছি, রাত্রি বাজে 4টা, ঠিক 4টা। একটু কারণ বাজারে যাবো, একটা বড় হয়ে গেছে মিট করবো, চাটা খেয়ে ভোরের মধ্যে বাসায় ফিরে যাবো। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট ফ্রম ঢাকা 300 ফিট। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ইনশাল্লাহ। এই যে 4:50 বাজে, দেখছেন ফলো রান দিচ্ছে আবার সেই দক্ষিণ সিটি কর্পোরেশন। যাই হোক, পাশে ঢুকে যাবো। আল্লাহ হাফেজ।